আজকে আমরা এসেছি মোমো পাড়াতে। যেরকম আমরা দেখতেই পাচ্ছ এদিক দিয়ে প্রচুর মোমো দোকান, এই যে গলিটার মধ্যে প্রচুর মোমোর দোকান। গাইজ গরুটা এখন মোমো খেতে এসেছে, মোমো খেয়েছে। This is your boy Sid. I'm back with another video. So welcome back to my channel. অনেকদিন পরে আবার একটা ভিডিও চলে এসেছে। চলো ভিডিওটাকে পুরোটা দেখতে হবে আর এনজয় করতে হবে। ভিডিওটা পুরোটা না দেখলে এনজয় কি করে করবে? তো ভিডিওটাকে পুরোটা দেখতে হবে। আর চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটিকে লাইক করবে আর কমেন্টে জানাবে ভালো লেগেছে কি খারাপ লেগেছে। যদি লাইক করো, যদি সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, আপকামিং ভিডিওগুলো আরো ধামাকেদার, আরো চমৎকার মচৎকার ভিডিও আমি দেবো। তো তার জন্য কি করতে হবে? ভিডিওটাকে লাইক করতে হবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব, এগুলো তো ম্যান্ডেটারি জানোই সবাই। তো চলো, রাস্তা যেতে যেতে কথা হচ্ছে তোমাদের সাথে, আর লাইক কিন্তু করতেই হবে আর সাবস্ক্রাইবটা কিন্তু ম্যান্ডেটারি। হ্যাঁ, আর পাশের টাকা ঘন্টাটা টাং করে বাজিয়ে দাও, তাহলেই হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। তো দেখো বস, তোমরা সাবস্ক্রাইব করলে আমি মোটিভেট হব, আর আমি মোটিভেট হলে তোমাদের আরো এন্টারটেন করবো। তো তার জন্য সাবস্ক্রাইব কিন্তু করতেই হবে বস। আর সাথে থাকো, দেখতে থাকো ভিডিওটাকে, পুরোটা দেখবে, এন্ড অবধি দেখতে হবে। আর পিছনে আঁকাটা দেখতে হচ্ছে, এই যে এটা কিন্তু আমি এঁকেছি, কেমন হয়েছে কমেন্টে জানিও কিন্তু। হ্যাঁ, তো চলো রাস্তায় কথা হচ্ছে, চলো লেটস গো বেবি। তো গাইস, রাস্তায় বেরিয়ে গেছি এন্ড আজকে একটা দারুণ জায়গায় যাবো আর সেটা তোমাদের দেখাবো। তো কি পাওয়া যায় না পাওয়া যায় ওখানে সবটাই দেখতেই পাবে। তো জায়গাটা তোমাদের সাথে শেয়ার করবো, ওটা ব্যারাকপুরে আর দিকে। তো চলো দেখো কেমন লাগে তোমাদের। আমার তো অবভিয়াসলি ভালো লেগেছে বলেই যাবো। আগে একবার গেছি, তখন ভিডিও শ্যুট করিনি, তো আজকে আবার যাচ্ছি ভিডিও শ্যুট করতে ওখানে। তো দেখা যাক কেমন কি পাওয়া যায় ওখানে। আরে ভাই সাহেব, রাস্তায় এত গর্ত, এই রাস্তায় প্রচুর ট্রাফিক। যে সামনে এত বড় একটা ট্রাফিক, মানে এত বড় একটা বাস, সরি ভিডিও আসছে, কিছু মনে করো না, বিকজ একটু বিজি আছি, তাই জন্য একটু লেট হচ্ছে, একটু ডিলে হচ্ছে ভিডিও দিতে। কিছুদিন পর থেকে তো একদম রেগুলার বেসিসে ভিডিও আসবে, তো সেটার জন্য রেডি থাকো একদম। তো এখান থেকে আমরা এখন বাঁ দিকে যাব, কারণ এখান দিয়ে যেতে হয় ওখানে যেখানে যাচ্ছি। তো ওটা বলতে পারো তোমরা যে ফুড ব্লগ। তো দেখো গাইজ, ভেতর দিয়ে এখন চলে এসেছি। এই জায়গাটাকে বলে স্টেট ব্যাংক। তো এদিক দিয়ে যায় বড় পোলে যাওয়া যায়, আর এদিকে হচ্ছে 14 নম্বর রেলগেট। তো তোমরা ব্যারাকপুর স্টেশন দিয়ে যদি কেউ ওই জায়গাটায় যেতে চাও, তাহলে 14 নম্বর রেলগেট থেকে ওখানে টোটো যায়, আর তোমার বাইকেও যেতে পারো, তাছাড়া অটো যায়। তো জায়গাটা কোথায় নামতে হয়? এটা হচ্ছে পাতুলিয়া, ঠিক আছে, বড় পোলের সাইডে। আমরা এখন বড় পোলের দিকেই অগ্রসর হইতেছি। এখানটা কী বলবো, না গেলে ঠিক বলতে পারছি না, গিয়ে তারপর ভালোভাবে বলবো। ততক্ষণ তোমরা এনজয় করো লাইফটাকে। আমরা চলে এসেছি, কিন্তু জায়গাটা ঠিক আমি না বুঝতে পারছি না কোন জায়গাটা। ঠিক আছে, মনে হয় এই গলিটাই, হ্যাঁ এই গলিটা। তো এই গলির ভেতরে পাবো আমরা সেই জায়গা, একদম একদম ভাই শিওর 100%। সো গাইস, এই জায়গাটার নাম হচ্ছে মোমো পাড়া। এখানে লাইন দিয়ে মোমোর দোকান, এই যে দেখতেই পাচ্ছ
মোমো নগর, কাকা বলছে মোমো নগর, এখান দিয়ে মোমোর দোকান স্টার্ট। অ্যান্ড প্রচুর মোমোর দোকান এখানে, প্রচুর। তো এই একটা মোমোর দোকান, এই একটা মোমোর দোকান, মানে এখানে শুধু মোমো আর মোমো, পুরো মোমোর দোকানে ভর্তি এখানে। তো এই একটা মোমোর দোকান, কত মোমোর দোকান বস, মানে সব ঘরে ঘরে মোমো আর কি, এরকম ব্যাপার। তো আমরা এই দোকানটা থেকে খাবো, চলো। তো গাইস এখানে কিসের কাজ হচ্ছে, প্রচন্ড আওয়াজ হচ্ছে। তো ভাই আজকে আমরা এসেছি মোমো পাড়াতে, একদম একদম মোমো খাবো আজকে, বিশাল মোমো খাবো। তো মোমো পাড়া এখানটা তোমরা অনেক জায়গা থেকে আসতে পারো, ব্যারাকপুর থেকে আসতে পারো। এখানে প্রচুর মোমোর দোকান, প্রচুর, যেরকম আমরা দেখতেই পাচ্ছ এদিক দিয়ে প্রচুর মোমোর দোকান, এই যে গলিটার মধ্যে প্রচুর মোমোর দোকান। তো চলো মোমো খাই আর তোমাদের সাথে শেয়ার করি কেমন লাগবে। তো চলো ভাই মোমো খাই, একদম চলো মোমো খাবে। তো গাইস আমরা এখন একটা মোমোর দোকানে এসেছি। তো এই হচ্ছে পিছনে মোমোর দোকান, আর এখানে অনেকগুলোই মোমোর দোকান আছে। যাই হোক, এটার নাম হচ্ছে মোমো পাড়া। তো দেখবো কাকিমার কাছে কি কি মোমো পাওয়া যায়। কাকিমা এখানে কি কি মোমো আছে বলো একটু তুমি। এখানে অনেক কিছু আছে, তো প্রাইস কেমন এখানে? একদম রিজনেবল প্রাইস দাদা, যে খাবে চলে আসো, তো খেয়ে দেখবো কেমন টেস্ট। সো গাইস চিকেন মোমো অর্ডার করেছি ভাই। চিকেন মোমো খাবি আর কি খাবি? আরো অনেক কিছু আছে এখানে। প্রথমে চিকেন মোমো খাই, তারপর দেখছি আর কি খাওয়া যায়, চলো। সো গাইস এই দেখো আর একজন মোমো খেতে এসেছে, যে মোমো খেতে এসেছে, এই দেখো মোমো খাবে, মোমো খেতে এসেছে, মোমো খাতে এসেছে ও। 2000 years later. সো গাইস মোমো দিয়েছে, চিকেন মোমো দিয়েছি। তো দেখো কত রকম চাটনি দিয়েছে, এটা চাটনি, এটা চাটনি, এটা চাটনি, কিন্তু জানি না কিসের চাটনি এগুলো। লিটারালি গাইস চিকেন মোমোটা খেলাম, জাস্ট অসাধারণ। এবার অন্য কিছু ট্রাই করবো, চলো। সো গাইস নেক্সট আমরা খাবো চিকেন মোমো তো খেলাম, এবার খাবো হচ্ছে শেফালি। দেখি কেমন খেতে হয়। তো এখানে ভাজা চলছে, এই যে কাটছে কাকিমা, এই যে এটা শেফালি। তো এটা দেখো খেয়ে কেমন, আর তোমাদের সাথে রিভিউটা শেয়ার করবো, চলো। তো গাইস এটা হচ্ছে শেফালি, আর এটা এখন খাবো। আর কেমন কি বৃত্তান্ত সবটাই জানতে পারো, কোনো মজা একদম ফুল বিন্দাস হবে, বিন্দাস খাওয়া দাওয়া করছি এখন। জানি না পেট খারাপ হয়ে যাবে কিনা, কিন্তু লিটারালি খুবই খেতে সুন্দর। এটা কেমন জানি না, খাবো, খেয়ে বলছি, চলো। এই যে এখন ভাই এখন খাচ্ছে, এই যে ভাই কেমন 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 খেতে ভাই? ভাই হেভি হয়েছে ভাই, আমরাও খাবো। না না খা ভাই, তুই খেয়ে নে ভাই, তারপর আমরা খাবো। না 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 আগে খেয়ে নে ভাই। দেখ ভাই গাইস না না সোজা কথা হলো, শুধু সাইজটা ম্যাটার ছিল, সব একরকমই খেতে, ঠিক আছে? দাম ফাম বেশি নিচে ভাই নেই। তো গাইস খাওয়া দাওয়া শেষ করলাম, অ্যান্ড লিটারালি ভালো ছিল খেতে। তো এটার আমি লোকেশনটা তোমাদের সাথে শেয়ার করে দেবো, তোমরা এসে ঘুরে যেতে পারো, দেখতে পারো কেমন খেতে না খেতে, সব চলবে। আর এখানে পরপর লাইন দিয়ে অনেক দোকান আছে। তো জাস্ট খাওয়া দাওয়া শেষ হলো, অ্যান্ড এবার বাড়ি যাব। তো
moments later. সো গাইস জাস্ট বাড়ি এলাম অ্যান্ড প্রচন্ড মানে অসুস্থ হচ্ছে, ক্যামেরাটা হচ্ছে মানে অত কিছু খেয়ে ফেলেছি না, ক্যামেরাটা হচ্ছে তো এক এক করে অনেক কিছু খেয়ে ফেললাম, তো সেই জন্য ক্যামেরাটা হচ্ছে। তো যাই হোক বাড়ি এলাম আর আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবে চ্যানেলটাকে, ভিডিওটাকে লাইক করবে আর কমেন্ট করতে ভুলো না। তো চলো টাটা বাবাই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে আরো কিছু ইন্টারেস্টিং টপিক নিয়ে আমি আসবো। তো নেক্সট ভিডিও আরো ভালো হতে চলেছে, যদি সাবস্ক্রাইব করো তবে দেখতে পাবে।